আগেই মিন্ত্রা থেকে আমাকে একটা হ্যাম্পার পাঠিয়েছে, এটা একটা কোলাবোরেশনের জন্য পাঠিয়েছে, তো ওটা মানে পরে আমি রিভিউ করব। বাট এই জাস্ট বাড়িতে রিসিভ করলাম, আমি এই জাস্ট দিয়ে গেল, তো ভাবলাম কেন না এক্ষুনি আনবক্সিং করা যাক। আর দেখো আনবক্সিংয়ে আমি কত বড় ছুরি নিয়েছি, সো ভেরি মাচ এক্সাইটেড যে কি আছে দেখার জন্য। না রে খোলা, কিছু তো টুকটাক দেখা গেছে। গিফট খুলতে হেল্প করেছে মিস্টার হাজবেন্ড। ওয়াও, সো নাইস। সো এইরকম একটা আমি হ্যাম্পার পেয়েছি। আমি এখন খুলবো না অবভিয়াসলি, কারণ এটা এখন খোলা যাবে না। ভেতরে কি আছে সেটা দেখার জন্য আমি পরবর্তীকালে একটা শর্টস আপলোড করবো, যে আমি এই হ্যাম্পার বক্সটাতে অ্যাকচুয়ালি কী কী পেলাম, তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। So thank you so much for watching this video. Please subscribe to my channel for more such videos. Bye.